আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল পাওয়ারল্যান্ড বিডি, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরো একটা পিসি বিল্ডের অফার নিয়ে। এই পিসি বিল্ডে থাকবে হচ্ছে কোর i5 এর 7 জেনারেশন দিয়ে। যারা আসলে মিড লেভেলের কাজগুলি করতে চান, ফটোশপ এক্সেলের কাজগুলির পাশাপাশি যারা আসলে ফ্লান্সিং করতে চান, বাজেট কম কিন্তু ফ্লান্সিং করতে চান, কিংবা আসলে যারা ফ্রিল্যান্সিং এর পাশাপাশি যারা আসলে গেমিং করতে চান, ফ্রি ফায়ার পাবজি যারা খেলেন, অটোক্যাড পাওয়ার পয়েন্টের কাজগুলির পাশাপাশি আপনি ভিডিও এডিটিং এ করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। যারা আসলে ফিল্মোরা দিয়ে ভিডিও এডিটিং করেন, খুব সুন্দরভাবে ভিডিও এডিটিং করতে পারবেন এই পিসি বিল্ডটি দিয়ে। ভিউয়ার্স, কোনো রকমের টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে আপনি টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, এই পিসি বিল্ডের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি কোর i5 এর 7 জেনারেশন 7500 মডেলের একটি প্রসেসর, 4 কোর 4 থ্রেড 6 MB স্মার্ট ক্যাশ একটি প্রসেসর। আসলে কোর 2 থেকে 9 জেনারেশন পর্যন্ত ভিউয়ার্স সকল প্রসেসর খোলা ভাল্ক আকারে আসে। যদি আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে ভিডিও করার সময় একটা বক্সিং দিয়ে ভিডিও করে থাকি, যাতে ভিডিওটাকে সুন্দর করে তোলার জন্য কোর 2 থেকে 9 জেনারেশন পর্যন্ত সকল প্রসেসর ভিউয়ার্স খোলা ভাল্ক আকারে আসে, অর্থাৎ ট্রেতে আসে। ভয় পাওয়ার কোনো কারণ নাই, কিন্তু টোটাল প্যাকেজের সাথে আপনি প্রসেসরটির ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনি 1 বছর, 3.40 গিগাহার্টজ স্পিড আপ টু 3.80 গিগাহার্টজ স্পিড, 4 কোর 4 থ্রেড 6 MB স্মার্ট ক্যাশ একটি প্রসেসর, 630 ইন্টেল ইউএসডি গ্রাফিক্স। অর্থাৎ আমরা যেহেতু র্যামটা ব্যবহার করেছি 8GB, আপনি প্রায় 3GBর উপরে গ্রাফিক্স পাবেন। সেটা দিয়ে আপনি অনায়াসে মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন এই পিসি বিল্ডে দিয়ে। টোটাল প্যাকেজের সাথে প্রসেসরের ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 1 বছর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি কম্বাইন, মানে দুটি মাদারবোর্ড রেখেছি। মাদারবোর্ড যেটা মন চায় আপনি চাইলে নিতে পারবেন। হোনানজু প্লাস হচ্ছে আইগো, দুটি মাদারবোর্ডই আসলে চাইনিজ ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, কিন্তু অফিসিয়ালি দুইটা মাদারবোর্ডে 3 বছর ওয়ারেন্টি আছে। এক্সট্রা অনেক ফ্যাসিলিটিস আছে, যেরকম আপনার ডিসপ্লে পোর্ট আছে, HDMI পোর্ট আছে, VGA পোর্ট আছে এবং 6 জেন থেকে 9 জেনারেশন সাপোর্টেড, অর্থাৎ 6, 7, 8, 9 কোর i7 এর 9 জেনারেশন পর্যন্ত ইন ফিউচারে আপনার আপডেট করার সুযোগ থাকছে এই পিসি বিল্ডের সাথে। দুটি মাদারবোর্ডের প্রাইস থাকবে ভিউয়ার্স, দুটি মাদারবোর্ডের যেটাই নেন প্রাইস থাকবে হচ্ছে 6500 টাকা এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন আপনি 3 বছর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র‍্যাম হিসেবে রেখেছি কিং স্পেস ব্র্যান্ডের DDR4 2666 মেগাহার্টজ এর লাইফ টাইম ওয়ারেন্টি একটি র‍্যাম রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। আসলে মার্কেটে অনেক র‍্যাম আছে যেগুলো 2 বছর, 3 বছর, 4 বছর করে ওয়ারেন্টি থাকে, কিন্তু এই র‍্যামগুলি হচ্ছে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন আপনি লাইফ টাইম। লাইফ টাইম বলতে হচ্ছে আপনার মিনিমাম অনায়াসে 5 বছর আপনি র্যামের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং রেড কালার একটা হিটসিন সহ র্যাম থাকবে এই পিসি বিল্ডের সাথে। টোটাল প্যাকেজের সাথে এই র্যামটির প্রাইস ধরা হয়েছে ভিউয়ার্স 2200 টাকা, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন আপনি লাইফ টাইম। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা SSD স্টোরেজ হিসেবে রেখেছি কিং স্পেস ব্র্যান্ডের 256GB Gen 3 এর একটা NVMe থাকবে এই পিসি বিল্ডের সাথে। এটার যদিও আপনার খোদাই করে লেখা আছে 2800 টাকা প্রাইস, কিন্তু আমরা এই প্যাকেজের সাথে প্রাইস ধরেছি ভিউয়ার্স 2400 টাকা অনলি এবং এটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন আসলে 3 বছর ইনস্ট্যান্ট। র‍্যামের ক্ষেত্রে আপনি ইনস্ট্যান্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন লাইফ টাইম। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কেসিং হিসেবে রেখেছি ভ্যালুটপ ব্র্যান্ডের M200 হোয়াইট মডেলের। কারো যদি পছন্দ হয় চাইলে ব্ল্যাকটাও নিতে পারবেন। অনেকেই আছে ভাই এই সেম জিনিস ব্ল্যাকটা নাই, সেম জিনিস ভাই হোয়াইটটা নাই, চাইলে কিন্তু আপনি হোয়াইট এবং ব্ল্যাক যেটাই মন চায় আপনি নিতে পারবেন। যদিও আমাদের এই সেটআপটি করা হয়েছে হোয়াইট বিল দিয়ে, মানে কিবোর্ড যেহেতু কেসিংটা হোয়াইট এবং আমরা কিবোর্ড মাউসটা কিন্তু হোয়াইট রেখেছি এই পিসি বিল্ডের সাথে। ভিউয়ার্স, কেসিংটা পাচ্ছেন আপনি সামনে দুটি RGB ফ্যান এবং ম্যাশ, সাইডে পাচ্ছেন টেম্পার গ্লাস, পিছনে পাচ্ছেন আরো একটি RGB ফ্যান এবং অরিজিনালি পাওয়ার সাপ্লাই পাচ্ছেন 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। যে পাওয়ার সাপ্লাইটা আপনি 10 জেন কিংবা Ryzen 5 5600G পিসি বিল করার জন্য সক্ষম এবং এই পাওয়ার সাপ্লাইটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন আপনি 2 বছরের। এই কেসিংটি দিয়ে পাওয়ার সাপ্লাইটি দিয়ে হোয়াইট কালার যে বিলটি আছে এটার প্রাইস থাকবে ভিউয়ার্স 3600 টাকা। কেউ যদি ব্ল্যাকটা নিতে চান 200 টাকা দাম কমে যাবে, অর্থাৎ 200 টাকা আপনি আরো ছাড় পাচ্ছেন। এটার প্রাইস আসবে 3400 টাকা, হোয়াইটটা নিলে আসবে হচ্ছে আপনার 3600 টাকা এবং পাওয়ার সাপ্লাইটার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন 2 বছর। দুইটার ভিতরে সেম পাওয়ার সাপ্লাই ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স, প্রতিটা প্যাকেজের সাথে আসলে কিছু গিফট রাখি আমরা, সেই সুবাদে কিন্তু এই প্যাকেজের সাথে একটা DT লিংকের একটা ইন্টারনেট রিসিভার সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। যদি এটা মার্কেটে কিনতে যান 500 টাকা লেগে যাবে, যদি এই প্যাকেজের সাথে রেখেছি আমরা সম্পূর্ণ ফ্রি। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি আওলা ব্র্যান্ডের F3061 মডেলের কম্বো লাইটিং একটা কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এটা কিন্তু হোয়াইট কালার, যারা আসলে লো লাইটে কাজ করেন, রাফ এন্ড টাফ যারা কাজ করেন, হোয়াইট একটা বিল নিতে চাচ্ছেন, তারা এই কিবোর্ড মাউসটি দিয়ে নিতে পারেন। টোটাল প্যাকেজের সাথে কিবোর্ড মাউসটির প্রাইস থাকবে 1000 টাকা উইদাউট মনিটর ছাড়া। এই পিসি বিল্ডের প্রাইস রাখা হয়েছে ভিউয়ার্স অনলি 21700 টাকায়। যাদের বাজেট 21700 টাকা
মোটামুটি সব ধরনের 3 বছর 2 বছর ওয়ারেন্টি সহ একটা পিসি বিল্ড করতে চাচ্ছেন, এই পিসি বিল্ডটি আপনার জন্য। পিসি বিল্ডের পাশেই আমরা একটা মনিটর রেখেছি 22 ইঞ্চি মনিটর। মনিটরটি হচ্ছে ইসোনিক ব্র্যান্ডের বর্ডার সহ একটি মনিটর, বিজিএ পোর্টের পাশাপাশি আপনি এইচডিএমআই পোর্টও পেয়ে যাচ্ছেন। এই মনিটরটির প্রাইস থাকবে ভিউয়ার্স হচ্ছে অনলি 5700 টাকা। কেউ চাইলে আরো বড় মনিটর কিংবা বর্ডারলেস মনিটর সব ধরনের মনিটরই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনি কিন্তু মনিটরটি কাস্টমাইজ করে নিতে পারবেন। এই মনিটরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 1 বছর এবং এটার প্রাইস থাকবে ভিউয়ার্স 5700 টাকা। যদি পিসি বিল্ডের সাথে নেন অলমোস্ট আপনার 26 কিংবা 27,000 টাকা ভিতরে টোটাল সেটআপটি আপনার কমপ্লিট হয়ে যাবে। খুব ভালো মানের একটা সেটআপ, 3 বছর 4 বছর 2 বছর লাইফ টাইম করে ওয়ারেন্টি থাকবে প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রেই। ভিউয়ার্স ইতিমধ্যে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন পাওয়ার বিডি চ্যানেল, আর সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সেক্ষেত্রে টেকনোলজি নিয়ে যত ভিডিওগুলি আমরা আপলোড করব সবার আগে চলে যাবে আপনার কাছে। এই পিসি বিল্ডে যদি আপনাদের প্রয়োজন হয়, যদি সুযোগ হয়, আপনি আমাদের শপটি ভিজিট করেন। আমাদের শপের লোকেশন হচ্ছে পাওয়ার ল্যান্ড বিডি, সুবাস্ত আর্কেড, আইসিটি ভবন। আপনাকে আসতে হবে হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, সুবাস্ত আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার 1 এ উঠে আসতে আপনাকে লেভেল 8 এ। আমাদের শপ নাম্বার হচ্ছে 846 47 48। সেখানে আসলে পেয়ে যাবেন আমাকে, এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। আর যদি সরাসরি এসে নেন তার জন্য কিন্তু সুখবর যা হচ্ছে যে পিসি বিলটা কিন্তু আপনি সরাসরি বসে সামনে বসে দেখে নিতে পারছেন। অভিজ্ঞতার জন্য কিংবা হচ্ছে আপনি যে প্রোডাক্টগুলো নিচ্ছেন দেখে নেওয়ার জন্য হলো, কিন্তু আপনার সামনেই কিন্তু সেটআপ করা হবে, আপনি দেখে নেওয়ার সুযোগ থাকছে। আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন পিসি বিল্ডের ক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস 3টা জিনিস আপনি আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।